হাই বন্ধুরা, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর নতুন আপডেট ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। হাই গাইজ, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো 32 ইঞ্চি ওয়ালটন টিভি এসেছে। এর আগে মার্সেল ওয়ালটন টিভি রিপেয়ার করেছি, তো আজকে ওয়ালটন এসেছে, সেম একই জিনিস। তো মডেল নাম দুটাই আলাদা, তো পার্টসপাতি সব কিছুই একই। দেখুন আমার মডেলটি জুম করে দেখাচ্ছি। তো এটা আমি দেখে নেব। তো এই সমস্যাটা কি, দেখুন চালু হয়ে গেছে। লাইট আসছে, দেখুন প্যানেল সমস্যা। তো দেখুন এর আগে আমি মার্সেল রিপেয়ার করেছি, সেম একই সমস্যা, সেমভাবেই আমি সারবো। তো ওটা মার্সেল। তো এর আগে আমি ভিডিও ছেড়েছি মার্সেলের, তো আমি এবার ওয়ালটন দেখাবো। তো একই জিনিস। তো আমি টিভিটি খুলে রাখছি আগেই, তো আপনাদের দেখানোর জন্য এটা ব্যাক পার্টটি সরিয়ে রাখলাম। তো আমি ভিডিওটি নিজে করছি, সে কারণে হয়তো নড়ছে। তো দেখুন মাদারবোর্ড ওকে আছে। তো আমরা জানি মাদারবোর্ড ওকে আছে, তো মাদারবোর্ড আমরা কিছু করব না, সরাসরি প্যানেলে চলে যাব। তো এটার অ্যাক্টিভ প্যানেল। তো অ্যাক্টিভ প্যানেলগুলা সবগুলাই এই সমস্যাগুলো হয়। তো দেখুন প্যানেলগুলো আপনারা চেঞ্জ না করেই এগুলা রিপেয়ার করতে পারবেন। তো মিটারটি নিলাম, মিটার দিয়ে দেখবো আমরা প্যানেল ভোল্টেজটি। দেখুন 12 ভোল্ট ওকে আছে। তো প্যানেল ভোল্টেজটি ওকে আছে। তো আদার যে ভোল্টেজগুলা সেগুলো দেখব। তো এগুলা ভোল্টেজ, ভিজিএস ভোল্টেজটি পাচ্ছি না, শুধু পয়েন্ট উঠছে কিছু। আমি আরও ওগুলো দেখব, ভিজিএস, ভিজিএল 3.3, এগুলো সবগুলাই দেখব। তো সবগুলাই শর্ট, ভোল্টেজগুলা বসে দিয়েছে, ভিজিএল ভোল্টেজও পাচ্ছি না। তো এর আগে আমি এই সেম একই সমস্যার কাজ করেছি, ভিডিও আমার সারা আছে। তো এটার কপ আইসিটি শর্ট আছে, সেই কারণে এই আইসিতে ভোল্টেজটি অফ হয়ে আছে। তো ভিডিওটি কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো কিছুক্ষণ ক্যামেরাটি অফ করা ছিল, তো আমি ভিডিওটি কাজ করেছি। তো দেখুন প্যানেল ভোল্টেজটি ঠিক আছে, কারণ ক্যামেরাটি অফ করার কারণ আমার নিজেই আমি ভিডিও করছি, সে কারণে ক্যামেরাটি অফ করতে হয়েছে, কারণ আমার দু হাতই ব্যবহার করা হয়েছে। তো আবার দেখুন ভিজিএস ভোল্টেজটি ঠিক আছে। তো সব ভোল্টেজগুলাই এখন ঠিক আছে, এভিডিটেজ ভোল্টেজগুলো ঠিক আছে। তো আপনারা এই সমস্যার জন্য সেম এই এক টাইপের প্যানেলগুলা ওয়ালটন মার্সেল, এগুলার জন্য আপনারা মিটার ব্যবহার না করেও সারতে পারবেন। তো এটা সব ভোল্টেজগুলাই ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য আমি ব্যবহার করেছি মিটারটি। তো আমি টিভিটি এই সাইডে দেখুন কিছু কাজ করেছি, আপনারা জুম করে দেখুন। তো কিছু শর্ট ছিল, তো দেখুন প্যানেলটি ওকে আছে, একদম ক্লিয়ার। তো
টিভিটি সেট করে আপনাদেরকে দেখাবো আবার। তো এটা আপনাদের অভিজ্ঞ টেকনিশিয়ানদের ভিডিও নয়, যারা কিছু শিখতে চান ভিডিও দেখে তাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। যাদের ভালো লাগবে না তাদের দেখার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আমার ইউটিউব চ্যানেল ব্যবসার জন্য নয়, আপনাদের জন্য। আপনারা যেন কিছু দেখে শিখতে পারেন সেই কারণে। তো কোনো সমস্যা যদি আপনারা এই সমস্যায় পেয়ে থাকেন, কাজ না করতে পারলে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আরও ভিডিও আছে, সেগুলো দেখবেন, তাহলেই আমার নাম্বারটি পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই মডেল এর আগে আমি মার্সেল সেরেছি, দেখুন ভিডিওগুলো আমরা সেরেছি। তো এটা ওয়ালটন। তো এই ভিডিও ভালো যদি লাগে অবশ্যই লাইক দেবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি ডিশের লাইনটি লাগিয়ে নিচ্ছি। আমি সাইডে রাখবো। তো এটা আমি লাইন দিয়েছি, দেখুন ইন্ডিকেটর চলেছে। তো এবার রিমোট দিয়ে অন করব। রিমোটটি অন হয়ে গেছে। টিভিটি দেখুন একদম ক্লিয়ার, কোনো স্পট বা কোনো দাগ কোনো কিছু নেই। একদম ক্লিয়ার। এই কাজগুলো আসলে আপনাদেরকে শেখাবে না সহজে, কারণ এগুলো প্যানেল রিপেয়ারের কাজ। তো এগুলা আপনারা দেখে শিখতে পারবেন, কারণ এগুলা সারতে 1 টাকার পার্টসও লাগে নাই আমার, শুধু বুদ্ধি খাটিয়ে এগুলা কাজ করা হয়েছে। তো দেখুন উপরে যেটা চলছে ওটা মার্সেল, নিচে যেটা আছে ওটা ওয়ালটন। দুটার একই সমস্যা ছিল, দুটাই সারা হয়েছে। তো দেখুন একদম ক্লিয়ার, কোনো স্পট নেই। আগে বন্ধুরা দুটাই প্যানেল ওকে হয়ে গেছে। তো আমি আবারও বলছি, ভিডিওটি আপনাদের অভিজ্ঞ টেকনিশিয়ানদের ভিডিও নয়, যারা নতুন, যারা অল্প কিছু জানেন তাদের এগুলা দেখে কাজ করতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটনটি আছে সেটা চাপ দিয়ে চলে যাবেন। তো দেখুন একদম ক্লিয়ার, দুটাই একদম। তো ওকে, সবাইকে ধন্যবাদ।